এখানে লোকটি গাদার পিঠে হাত বুলিয়ে দেয়। এরপর গাদা তো ভেড়া হতে শুরু করে। এই যে ভাই সাহেব, তুমি আমার ভেড়াকে বেঁধে রাখছো কেন? আরে ভাইজান, তোমার মাথায় মনে হয় সমস্যা আছে। ওখানে কোথায় ভেড়া দেখলে? আরে হারামখোর, ভালো করে দেখ, তুই আমার ভেড়ার দড়ি ধরে আছিস। আরে জনাব, এটা কি বলতেছেন? আমি অনেক ভালো মানুষ, আমি এসব করি না। আচ্ছা তাহলে ওদিকে দেখো। হ্যাঁ, এখানে তো গাদা ছিল, তাহলে ভেড়া কিভাবে হয়ে গেল? আরে আমি এসব কিছু জানি না, তুই আমার ভেড়া আমাকে দিয়ে দে। এই যে রাজু শোন, আমার গাদা গায়েব হয়ে গেছে। আরে ভাই, শুধু তোর না, আমার গাদাটাও গায়েব হয়ে গেছে। আর সেই গাদার বদলে কেন জানি না একটা ভেড়া চলে এসেছে। ও, তার মানে বুঝতে পারছি, ওই হারামখোর আমাদেরকে বোকা বানিয়েছে। আরে এভাবে চলতে থাকলে আমি তো গাদার পালের মালিক হয়ে যাব। এরপর তো সেই গাদাগুলোকে ট্রাক ভর্তি করে নিয়ে যেতে লাগে। আরে রাজু, ওদিকে দেখ, ওটাই তো আমাদের গাধা। আর আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি। আজকে দেখি সেই মাকে ভালোবেসে কে কে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি তোমার মাকে কতটা ভালোবাসো। আর কমেন্টে অবশ্যই আই লাভ ইউ মা লিখে যাবে। আরামখোর, তার মানে এলাকার সব গাদাগুলোকে তুই ভেড়া বানিয়ে গায়েব করতেছিলি। চল, এবার তোকে ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়ে দেব।